নতুন ঘরে আমি ওই পাশের ঘরের যে বাচ্চাগুলো ছিল তাদেরকেও এনে দিয়েছি। নতুন ঘর এদের বেশ পছন্দ হয়েছে, এটা বোঝা যাচ্ছে। আর ওই দেখো ওদিকেও বাচ্চা দিয়েছি, কিন্তু এরা প্রথমে যেটা আমি ভেবেছিলাম যে এরা বোধহয় বাচ্চাগুলোকে খাওয়াবে না, তো পরে দেখলাম যে না, এসে ঠিক খাইয়ে দিচ্ছে। আর এই দেখো এরা ঘরগুলোকে পছন্দ করেছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে যে এরা মারপিটও শুরু করে দিয়েছে এবং খাঁচা পছন্দ করতে শুরু করেছে। আমি বলেছিলাম না যে এই খাঁচার মধ্যে কদিনের মধ্যে এরা প্রবেশ করবে এবং নিজেদের যে খাপ, কোন খাপটা কার পছন্দ সেইটা বেছে নেবে। দেখো আজকে এর মধ্যে দিয়েছি এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আদা আর রসুন। বর্ষার জন্য খুব এফেক্টিভ একটা ড্রিঙ্কস তৈরি করেছি, এদেরকে সবাইকে দিয়ে দিচ্ছি। দেখো জিনিসটা আছে। ধর এটা নোংরা।